নমস্কার আজকে রবি ঠাকুরের একশো তেষট্টিতম তম জন্মদিন উপলক্ষে রবি ঠাকুরের জন্য একখানি কবিতা আমি লিখেছি যেটা কি না আপনাদের শোনাতে চাইছি বিশ্বজয়ী রবি ঠাকুর তোমার একশো তেষট্টিতম তম জন্মদিনে রইল তোমার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ তুমি বাঙালির তথা বিশ্ব জগতের কাছে আমাদের সাহিত্যকে করেছ উন্নীত তোমার রচিত কাব্য নাটক প্রহসন উপন্যাস ছোট গল্প কবিতা আমাদের কাছে এক অন্য মাত্রা এনে দেয় তোমার পাওয়া নোবেল পুরস্কার সে তো আমাদেরই গর্ব এবং অহংকার তোমার রচিত দেনা পাওনা হোক কিংবা শেষের কবিতা যেটা বারবার পড়লে আমাদের মনকে করে বিষণ্নতা কিংবা ছোট্ট শিশুর মুখে সেই ছোট্ট কবিতা আতা গাছে তোতা পাখি ডালিন গাছে মু হিরে দাদার থান ঠাকুরদাদার বউ সত্যি তোমার তৈরি সব কিছুই আমাদের মনে দাগ কেটে যায় তাই সব শেষে বলতে চাই তুমি আজও তোমার লেখার মাধ্যমে আমাদের হৃদয়ে রয়েছো অমলিন ধন্যবাদ

പല ചല ചന്ദ

দে দে ঘন শ্রাবণ ধারা যেমন হারা ঘন শ্রাবণ ধারা যেমন বাদন হারা বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে হারে রে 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 আমায় ছেড়ে ধীরে ধীরে দাবানলের নাচুন যেমন সকল কানন ঘের রে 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 আমায় রাগমে ধরে কে রে দাবানলের নাচুন যেমন সকল কানন ঘের রে বজ্র যেমন বেগে গজরে জরের মেঘে অটহাসে সকল বিঘ্ন বাধার বক্ষ ঘেরে হাড়ে রে রে রে